সটি গাছ, যা অঞ্চলভেদে সটি, বন হলুদ, জংলি হলুদ বা কুস্তুরি হলুদ নামে পরিচিত, আমাদের গ্রাম বাংলার বনে, জঙ্গলে বা রাস্তার ধারে অযত্নে বেড়ে ওঠা অত্যন্ত গুণী একটি ভেষজ উদ্ভিদ। এর বৈজ্ঞানিক নাম কারকিউমা অ্যারোমাটিকা। দেখতে অবিকল হলুদ গাছের মতো হলেও এর কন্দ বা মূলটি কাটার পর ভেতরটা হলুদের মতো হলুদ না হয়ে সাদাটে রঙের হয়ে থাকে। প্রাচীনকাল থেকেই লোকজ ও আয়ুর্বেদিক চিকিৎসায় এবং পুষ্টিকর খাদ্য হিসেবে সটি গাছের কন্দের বা মোতার ব্যবহার ব্যাপক হয়ে আসছে। সটি গাছের সবচেয়ে বড় গুণ হলো এর কন্দ থেকে তৈরি সটির পালক, এক ধরনের প্রাকৃতিক বার্লি বা শ্বেতসার। এটি অত্যন্ত সহজে হজম হয়। দীর্ঘদিনের অসুস্থতা, পেটের অসুখ বা জ্বরের পর শরীরের দুর্বলতা কাটাতে এই পালক দারুণ পথ্য হিসেবে কাজ করে। পেটের রোগ ও ডায়রিয়া নিরাময়, পেট ফাঁপা, বদহজম এবং বিশেষ করে শিশুদের ডায়রিয়া বা পাতলা পায়খানা হলে সটির পালক খাওয়ালে পেট দ্রুত ঠান্ডা হয় এবং পায়খানা নিয়ন্ত্রণে আসে। এটি অন্ত্রের প্রদাহ কমাতে সাহায্য করে। সর্দি, কাশি ও গলা পরিষ্কার করতে সটি গাছ। ঠান্ডা লেগে গলা বসে যাওয়া বা খুসখুসে কাশি হলে সটির কন্দ চিবিয়ে রস খেলে উপকার পাওয়া যায়। এটি কফ পরিষ্কার করতে এবং গলার স্বর স্বাভাবিক করতে সাহায্য করে। ফোড়া ও চর্মরোগে উপশমে, শরীরে কোনো কষ্টদায়ক ফোড়া উঠলে সটির মূল বা কন্দ বেটে সামান্য গরম করে প্রলেপ দিলে ফোড়ার দপদপানি বা জ্বালাপোড়া কমে যায় এবং দ্রুত ফেটে বা বসে যায়। এছাড়া চুলকানি ও একজিমার মতো চর্মরোগেও এর রস উপকারী। শিশুদের পেটে কৃমির উপদ্রব হলে এই সটি গাছের কন্দের চূড়ো রস ব্যবহার করা হয়। এটি প্রাকৃতিকভাবে পেট থেকে কৃমি দূর করতে সাহায্য করে। সটি গাছের ব্যবহার: কাশি ও গলার ব্যথার সমস্যায় কচি সটির কন্দ ভালো করে ধুয়ে সামান্য আদা মতো চিবিয়ে এর রস গিলে খেলে গলার খুসখুসি ভাব দূর হয়। বাইরের প্রয়োগ হিসেবে ফোড়া বা ত্বকের অ্যালার্জি স্থানে সটির কাঁচা কন্দ বাটা সরাসরি প্রলেপ হিসেবে দিনে 1 থেকে 2 বার ব্যবহার করা যায়। আগেকার দিনে গ্রামীণ হাটে বাজারে পলিথিনের বিকল্প হিসেবে সটি গাছের বড় বড় পাতা দিয়ে মাছ, লবণ, গুড় মুড়িয়ে দেওয়া হতো। এটি সম্পূর্ণ পরিবেশ বান্ধব ছিল। কোথায় হারিয়ে গেল সেই সোনালি দিনগুলো? তো বন্ধুগণ, এরকম তথ্যমূলক ভিডিও পেতে বিবিসি বাস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।